জীবনটা হেডফোনের মতো হয়ে গেছে। যতই গোছিয়ে রাখার চেষ্টা করি ততই শুধু এলোমেলো হয়ে যায়। পানিতে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে আসল মানুষ চেনা যায় না। বহুরূপী মানুষের আলাদা কোনো রং হয় না, ওরা দেখতে অবিকল মানুষের মতোই। সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু ভালোবাসা জমা থাকে ডায়েরির পাতায়। মেয়েদের রূপ আর ছেলেদের পকেট ভর্তি টাকা না থাকলে সমাজ তাদের কখনোই ভালো চোখে দেখবে না, এটাই বাস্তবতা। গুরুত্ব দেবে যত, সস্তা ভাববে তত। কথাটা তেতে হলেও সত্য। ধাক্কা এমন একটা জিনিস, যতই খাবে ততই শিখবে। আমি তাকে যতটুকুই ভালোবাসি, সে আমাকে ঠিক ততটাই অবহেলা করে। অবহেলার মাত্রা যখন বেড়ে যায় তখন ভালোবাসার ইচ্ছেটাও দিন দিন হারিয়ে যায়। তোমাকে ভালোবাসার পর থেকেই আর কাউকে তোমার মতো ভালো লাগে না। যদি আস্তে আস্তে কমে যায় কথা আর গল্প, তবে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার বিকল্প। আমি সেই তুমিটাকেই চাই যে তুমি হাজার কষ্টকেও হার মানিয়ে পাশে থাকবে। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের কষ্ট উপলব্ধি করতে পারে না। কিছু মানুষের ভাগ্য খুবই খারাপ, তারা মন থেকে ভালোবেসেও বিনিময়ে শুধু অবহেলা পায়। মানুষ কখনো ছ্যাঁকা খায় না, আসলে তারা হেরে যায় মিথ্যা ভালোবাসার কাছে। কেউ আসবে ভেবে তার জন্য অপেক্ষা করা হলো বিশ্বাস, আর কেউ কোনোদিন আসবে না জেনেও তার জন্য সারা জীবন অপেক্ষা করা হলো ভালোবাসা। মানুষ চোখের জলের মূল্য ততদিন বুঝবে না যতদিন সেটা নিজের চোখ দিয়ে বের না হয়। মানুষের বাহিরের রূপটা যত সহজে দেখা যায়, তদ্রূপ যদি ভিতরের রূপটা দেখা যেত তাহলে কারো চেনার মধ্যে কষ্ট থাকতো না। আমিও আর বলিনি কথা, সেও নেয়নি খোঁজ। একটা সময় ভালোবাসতাম খুব, খবর নিতাম রোজ। প্রতিটা মানুষই বহুরূপী, আমরা একজনকে ঠিক ততটুকুই জানতে পারি যতটুকু সে আমাদের সামনে তুলে ধরে। মানুষ তখনই পাথর হয়ে যায় যখন তার কাছের মানুষ অতিরিক্ত আঘাত দেয়। সেদিন খুব কাঁদবি যেদিন আমাকে মনে পড়বে, আর বলবি একটা পাগল ছিল যে আমায় পাগলের মতো ভালোবাসতো। আমি ভালোবেসে কেঁদেছি, তুই ঠকিয়ে হেসেছি। একদিন তুই ভালোবাসা পাওয়ার জন্য কাঁদবি, সেদিন আমি অন্য কারো সঙ্গে হাসব। একটি সুখ মানুষকে বারবার হাসাতে পারে না, কিন্তু একটি দুঃখ মানুষকে আজীবন কাঁদাতে পারে। আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে অনেক দূরে চলে গেছে।